অসংখ্য ধন্যবাদ আমাদের নতুন ভিডিও আসার জন্য। আজকে যে প্রিন্টেড আইআরসিটিসি টিকিট, তার বিস্তারিত সমস্ত কিছু ডিটেলসে আমি জানাবো। তা আপনারা ভিডিওটা সঙ্গে থাকুন। যে টিকিট আমাদের প্রিন্ট হয়, টিকিট কনফার্ম হওয়ার পর বা ওয়েটিং হোক বা আরইসি হোক, তো যে টিকিট আমাদের প্রিন্ট হয় সেই প্রিন্ট টিকিটের বিস্তারিত ডিটেলস সম্পর্কে বলবো। প্রথমেই দেখুন, আপনারা এখানে দেখতে পাবেন যে নর্মাল ইউজার দিয়ে যদি কাটে তাহলে এখানে নর্মাল ইউজার লেখা থাকবে, না হলে লেখা থাকবে এজেন্ট টিকিট বা এজেন্ট ইউজার। এই জায়গাটা আপনারা লক্ষ্য করবেন। এখান থেকে আপনি বুঝতে পারবেন যে এই টিকিটটা নর্মালি কোনো পার্সোনাল আইডি থেকে কাটা হয়েছে নাকি কোনো এজেন্ট আইডি দিয়ে। তো প্রথমে আপনারা এই জায়গাতে দেখতে পাবেন, বা কোনো এজেন্টের যদি কোনো কোম্পানির নাম থাকে তাহলে সেক্ষেত্রে এই কোম্পানি এখানে নামও শো করতে পারে। যেমন সিএসসি যদি থাকে তাহলে সিএসসি ইউজার বা সিএসসি এজেন্ট টিকিট এরকম থাকবে। তো প্রথম এই জায়গাটা গেল, এখানে লোগো থাকে আইআরসিটিসির, এই জায়গাটা এখানে থাকবে অবশ্যই, এবং এগুলো থাকবে। তার সঙ্গে আমরা যদি একটু নিচের দিকে চলে আসি তাহলে আমরা দেখতে পাবো এখানে বুকড ফ্রম এই জায়গাটা, এবং টু মানে কোথা থেকে কোথা অবধি যাবে। তো এখান থেকে শুরু করে এইখানে অবধি যাবে। তো বুকড ফর্ম থেকে আপনি কোন জায়গা থেকে টিকিটটা কেটেছেন সেটা নাম থাকবে, এবং কত তারিখে কেটেছেন সেটা নাম থাকবে। তার সঙ্গে যেটা থাকবে সেটা হচ্ছে বোর্ডিং। আপনি ধরুন অনেক দূর থেকে টিকিট কেটেছেন এবং সেখান থেকে আপনি যাতায়াত করবেন না, আপনি ওর পরের কোনো স্টেশন থেকে যাতায়াত করবেন। তো সেক্ষেত্রে এই বোর্ডিংয়ে এখানেও সিলেকশন করতে হয়। তো বোর্ডিংয়ে সিলেক্ট করার পর এখানে যদি বোর্ডিং অন্য কোনো স্টেশন থাকে তাহলে সেক্ষেত্রে এই জায়গাটা থাকবে। আর যদি বোর্ডিং সেম জায়গা হয় যেখান থেকে বুক করেছেন সেটাই বোর্ডিং হয়, তাহলে এই জায়গাটা টিকিটের মধ্যে প্রিন্ট আসবে না। যদি এই জায়গাটা এসে থাকে তাহলে ভাববেন বোর্ডিং অন্য কোনো জায়গায় আছে। তার সঙ্গে ট্রেনটা শেষ অবধি কত দূর অবধি টিকিটটা করা হয়েছে সেই জায়গাটা এখানে থাকবে টু এর জায়গায়, এবং কখন ট্রেনটা পৌঁছাবে এই জায়গাটায় থাকবে, সঙ্গে ডেট থাকবে। এটুকু ক্লিয়ার। এবার একটু নিচের দিকে যদি আমরা চলে আসি তাহলে এইখানে থাকবে পিএনআর নাম্বার, যেটা সব থেকে মেন। এই পিএনআর নাম্বার দিয়ে আমরা বা আপনারা অনলাইন স্ট্যাটাস চেক করতে পারবেন। এখানে কোটা থাকবে, জেনারেল আছে যেহেতু রিজার্ভেশন, তো সেক্ষেত্রে যদি তৎকাল থাকে তাহলে টিকিউ, বা প্রিমিয়াম তৎকাল থাকলে প্রিমিয়াম তৎকাল, এগুলো এই জায়গাটায় উল্লেখ থাকে। তো এই কোটার জায়গায় আপনি বুঝতে পারবেন যে এটা রিজার্ভেশন টিকিট না তৎকাল না প্রিমিয়াম তৎকাল বা এসি, যা কিছু হোক এখান থেকে বুঝতে পারবেন। পরের নেক্সট যে আছে এটা হচ্ছে ট্রেন নাম্বার ও নেম। এটা ট্রেনের নাম্বার এবং এটা ট্রেনের নাম। তার সঙ্গে ডিস্টেন্স কত কিলোমিটার আছে সেটা এখানে উল্লেখ থাকবে। একই লাইনে যদি আমরা দেখি ক্লাস, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন, আপনারা যদি এসি করেন তাহলে এসি, থার্ড এসি করলে থার্ড এসি, সেকেন্ড এসি করলে সেকেন্ড এসি, ফার্স্ট করলে ফার্স্ট, এবং সেকেন্ড সিটিং করলে সেকেন্ড সিটিং। এখানে যে ক্লাস করা হয়েছে, যেহেতু স্লিপার ক্লাসে বুকিংটা হয়েছে তো স্লিপার ক্লাস লেখা আছে। তার সঙ্গে বুকিং ডেট লেখা আছে, এখানে কত সময়ে বুকিংটা করা হয়েছিল ও কত মিনিট, কত হাওয়ার্স, কত সেকেন্ড, সমস্ত কিছু বিস্তারিত উল্লেখ আছে। এবার আর একটু নিচের দিকে চলে আসি তাহলে এখানে আপনারা দেখতে পাবেন প্যাসেঞ্জার ডিটেলস। রিজার্ভেশনে একসঙ্গে আপনি 6টা প্যাসেঞ্জারের নাম লিখতে পারেন বা 6টা প্যাসেঞ্জারকে নিতে পারবেন একটা পিএনআরের মধ্যে। আর তৎকালের ক্ষেত্রে 4টা পিএনআর, একটা পিএনআরে 4টা প্যাসেঞ্জারের নাম অবধি নথিভুক্ত করতে পারবেন, এর থেকে বেশি নয়। আপনি চাইলে কম করতে পারেন, 1 থেকে 4-এর মধ্যে তৎকালে, এবং রিজার্ভেশনে 1 থেকে 6-এর মধ্যে। প্যাসেঞ্জার নাম, এখানে প্যাসেঞ্জার এজ মানে বয়স, প্যাসেঞ্জারের জেন্ডার মেল না ফিমেল। এখানে বুকিং স্ট্যাটাসে সিট নাম্বার সিএনএফ মানেই কনফার্ম ধরবেন, S11 মানে S11-তে, আর 10 নাম্বার সিট, আর আপার মানে উপরের দিকে সিট আছে। কারের স্ট্যাটাসও সেম দেখাবে কনফার্ম টিকিট থাকলে একই। যদি আরএসি থাকে তাহলে এই জায়গাটা থেকে, যদি আরএসি আপনার টিকিট কাটেন তাহলে এটা আলাদা দেখাবে, আর পরে যখন কনফার্ম হবে, চার্ট তৈরি হয় 4 ঘন্টা আগে ট্রেন ছেড়ে, তখন এটা আলাদা দেখায়। আশা করি এই অবধি বুঝতে পেরেছেন। তো আমরা আর একটু এবার নিচে চলে আসব। নিচে আসার পর এখানে ট্রানজ্যাকশন আইডি দেখতে পাবো। তার সঙ্গে এই আইডিটা প্রত্যেকটা টিকিটে আলাদা আলাদা হবে, একটা পিএনআরের একই থাকবে। তার সঙ্গে এই রুলসগুলো কিছু থাকে। এবার নিচের দিকে আর একটু আসলে দেখতে পাবো আমরা পেমেন্ট ডিটেলস, যেখানে আমাদের কত টাকা কাটলো, এইটা টিকিট ফেয়ার এইটা টাকা, তার সঙ্গে কনভেন্স ফি ও সমস্ত মিলিয়ে কত টাকাটা পে করতে হলো এই টাকা এই জায়গাটাই দেখায়। তো আপনাদের কাছে যদি অতিরিক্ত টাকা চার্জ করে তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই টাকা থেকে, মানে এখানে 877 আছে, এখান থেকে আপনার কাছে কত টাকা বেশি নিল। যেহেতু যে টিকিট করেছে তার 877 টাকাই কাটে। তার সঙ্গে এখানে আর একটা চমকপ্রদ বা ভালো একটা জিনিস, যেটা হচ্ছে কিউআর কোড।
বা বারকোড, এটাকে স্ক্যান করে আপনারা সমস্ত প্যাসেঞ্জারের নাম, লোকেশন, কোথা থেকে কোথা অবধি কাটা হয়েছে, সব কিছু ডিটেলস আপনারা দেখতে পাবেন। আপনাদের যদি ভুল টিকিট দেওয়া হয় বা এডিটেড টিকিট দেওয়া হয়, তাহলে এই জায়গাতে আপনারা একবার স্ক্যান করে কিউআর কোডটাকে মিলিয়ে নিতে পারেন। যদি টিকিটের নাম, ডেস্টিনেশন, তার সঙ্গে যদি কিউআর কোডও সেম মিলে যায়, তাহলে ভাববেন টিকিটটা সব কিছু ঠিকই আছে। আর একটু নিচের দিকে যদি আসি, তাহলে কিছু টিকিটের রুলসগুলো আছে, তার সঙ্গে এই জায়গাগুলোতে লেখা থাকে, এগুলো চেক করার তেমন প্রয়োজন পড়ে না। আপনার পিএনআরগুলো অনলাইনে দেখলেই পাবেন। পিএনআর স্ট্যাটাস কীভাবে চেক করবেন এই নিয়ে বিস্তারিত একটা ভিডিও অলরেডি এই চ্যানেলের মধ্যে পাবলিশ করা রয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওটাকে দেখে আসতে পারেন আমাদের চ্যানেল ভিজিট করে। এবং এই প্রিন্টেড ট্রেনের টিকিট সম্পর্কে আপনার কিভাবে ধারণা হলো বা কতটা বুঝতে পারলেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে সেটাও কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।